প্রতি সেকেন্ডে পৃথিবীতে প্রায় ৪৪টি বজ্রপাত হয়, অর্থাৎ বছরে বজ্রপাত হয় প্রায় ১.৪ বিলিয়ন বার। এর ৭০% হয় ক্রান্তীয় অঞ্চল বা গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে। এসব বজ্রপাতের কারণে প্রতি বছর পৃথিবী জুড়ে প্রচুর মানুষ মারা যান। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের তথ্য অনুযায়ী শুধু বাংলাদেশেই প্রতি বছর মারা যান প্রায় ১৫০ জন। বজ্রপাতের সময় খোলা মাঠে থাকা মারাত্মক বিপজ্জনক। একই কথা কি আকাশের ক্ষেত্রেও প্রযোজ্য? দুর্যোগপূর্ণ আবহাওয়া উড়োজাহাজের জন্য স্বস্তিদায়ক নয়, বিশেষ করে ওঠা বা নামার ক্ষেত্রে দুর্যোগপূর্ণ আবহাওয়া ঝুঁকির কারণ হয়েও দাঁড়ায়। প্রশ্ন হচ্ছে, উড়োজাহাজের ওপরে কি বজ্রপাত হয়? হলে ক্ষতিটাই বা কেমন হয়? এই প্রশ্নের উত্তরে যুক্তরাষ্ট্রের ইনস্টিটিউট অফ টেকনোলজি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জন হ্যান্সম্যান বলেন, উড়োজাহাজ আকাশে থাকার সময় এর উপর বজ্রপাত হতে পারে। বর্তমানে বাণিজ্যিক উড়োজাহাজগুলো তাই বজ্রপাত প্রতিরোধী করে তৈরি করা হয়।